হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেল এর একটা নতুন ভিডিওতে। আজ আমরা আনবক্সিং করতে চলেছি দারাজের ছয়টা মিস্ট্রি বক্স। এই মিস্ট্রি বক্সগুলো দারাজের নবম অ্যানিভার্সারি ক্যাম্পেইন উপলক্ষে গত 12 সেপ্টেম্বর লাইভ হয়েছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই হলো আমাদের প্রথম মিস্ট্রি বক্স। চলুন তাহলে এটা খুলে দেখা যাক ভিতরে কি পাওয়া যায়। মনে হচ্ছে ভিতরে সে জাতীয় আইটেম। হ্যাঁ, ঠিকই, সে জাতীয় আইটেম, ফোন কাভার। ফোন কাভার মডেলটি হচ্ছে স্যামসাং নোট 20 আলট্রা। মনে হচ্ছে ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, দেখা যাক কি আছে। সাথে আরেকটা আইটেম হলো মেয়েদের চুলের ব্যান্ড। এই বক্সে আমার টোটালি লস হলো। তাহলে চলে যাওয়া যাক আমাদের দ্বিতীয় মিষ্টি বক্সে। এই হলো আমাদের দ্বিতীয় মিস্ট্রি বক্স। চলুন তাহলে এটা খুলে দেখা যাক ভিতরে কি পাওয়া যায়। ভিতরে মনে হচ্ছে কয়েকটা প্রোডাক্ট হবে। কি হতে পারে এটা? মেবি চপস্টিক টাইপের নুডলস খাওয়ার জন্য হতে পারে, আমি সঠিক বুঝতেছি না। এটা হচ্ছে একটা সস্তা স্মার্ট ওয়াচ বেল্ট। দেখা যাক আর কি আছে। ভেতরে আরও 2টা আইটেম পাইলাম। আরও 2টা প্যাকেট আছে, দেখা যাক কি আছে এগুলোতে। প্যাকেটে মোড়ানো একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক সার্কিট মডিউল। এই হলো আমাদের দ্বিতীয় মিস্ট্রি বক্সের শেষ আইটেম, দেখি কি হতে পারে এটা। এখনকার মিস্ট্রি বক্স আর আগের মতো নাই, যত সব ফালতু জিনিস দিয়ে দেয়। ভেতরে ছোট একটা বক্স দেখতে পাচ্ছি, ছোট্ট একটা গিটার সম্ভবত। এটা একটা শোপিস হতে পারে। তাহলে চলে যাওয়া যাক আমাদের তৃতীয় মিস্ট্রি বক্সে। এই হলো আমাদের তৃতীয় মিস্ট্রি বক্স। চলুন তাহলে এটা খুলে দেখা যাক ভিতরে কি পাওয়া যায়। এটি একটি হাতের ব্রেসলেট। আবার সেই মিস্ট্রি বক্সের জাতীয় আইটেম, ফোন কাভার। দুইটা ফোন কাভার। मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है। एक सेकंड यार, मजाक हो रहा है। তৃতীয় মিস্ট্রি বক্স পুরাই লস প্রজেক্ট। তাহলে চলে যাওয়া যাক আমাদের চতুর্থ মিস্ট্রি বক্সে। এই হলো আমাদের চতুর্থ মিস্ট্রি বক্স। চলুন তাহলে এটা খুলে দেখা যাক ভিতরে কি পাওয়া যায়। মনে হচ্ছে জামা কাপড় টাইপের আইটেম। প্যাকেট খুলে দেখা যাক কি। দেখে মনে তো হচ্ছে লেডিস কোনো আইটেম। আর হ্যাঁ, এটা লেডিস আইটেম, আমার কোনো কাজেরই না। এটা পুরোটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই মিস্ট্রি বক্সটা পুরাই লস। তাহলে চলে যাওয়া যাক আমাদের পঞ্চম মিস্ট্রি বক্সে। এই হলো আমাদের পঞ্চম মিস্ট্রি বক্স। চলুন তাহলে এটা খুলে দেখা যাক ভিতরে কি পাওয়া যায়। এটা আবার কি জিনিস আমি সঠিক বলতে পারতেছি না। আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আবার সেই ফোন কাভার, এই ফোন কাভার আর আমার পিছু ছাড়বে না। তাহলে চলে যাওয়া যাক আমাদের শেষ মিস্ট্রি বক্সে। অবশেষে চলে আসলাম আমাদের শেষ মিস্ট্রি বক্স। চলুন তাহলে এটা খুলে দেখা যাক ভিতরে কি পাওয়া যায়। একই অবস্থা, প্যাকেট তো দেখতেছি আগে থেকেই খোলা। এটা তো একটা ডিজিটাল ক্যামেরা মনে হচ্ছে। ওকে, তাহলে এটাকে আনবক্স করা যাক। একটা ইউজার ম্যানুয়াল, একটা চার্জিং কেবল, আর লাস্ট এই ক্যামেরা। এটা কি কাজ করতেছে কিনা দেখি, এটা অন করতে পারতেছে কিনা। সম্ভবত মনে হয় চার্জ নাই। পরবর্তীতে অন হলে আমি ভিডিওতে অ্যাড করে দিব, আর কোনো প্রবলেম হলেও সেটা জানিয়ে দিব। আমি পরবর্তীতে এটা চার্জ দেই, অন হয়। কিন্তু ডিভাইসটা ডিফেক্টিভ প্রোডাক্ট ছিল, উপর দিয়ে পুরা ভাঙা। দারাজ মিস্ট্রি বক্সের নামে পাবলিককে আবর্জনা দিতেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো একটা আনবক্সিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।